রেডি হলে বলিস। হ্যালো গাইস, তো আজকে আমি আসছি হচ্ছে গিয়ে মার্কেটিং সেন্টারে। আমি প্রায় 1 বছর ধরে এই বিলটা ক্রিয়েট করতে এসেছি, বাট আমার বাজেট ছিল না। তো 1 বছর ধরে আমি টিউশনি করলাম, বহু জায়গায় ঘুরে করলাম। এখন ফাইনালি আমি আমার ড্রিম পিসটা বিল করতে আসছি। সো আমি হলাম রাফি, আর আমার সাথে ক্যামেরা আমার আব্দুল্লাহ মামুন। সো লেটস গো। So this is the shop from where I'm going to buy my stuff. আজার ভাইয়া যার সাথে কন্ট্যাক্ট হয়েছিল উনি আসতেছে, উনি আসুক। ইনি হচ্ছেন গিয়ে আজহার ভাইয়া, যার দোকান থেকে আমি সবকিছু কিনবো। তো উনি আমাকে অনেক হেল্প করছে আগেরবার। আমি ওনার কাছ থেকে একটা ল্যাপটপ কিনেছিলাম। তো এবার আমি চিন্তা করতেছিলাম ওনার কাছ থেকে বানাইতে। তো ওনার দোকানে আসলাম, ওনার সব কম্পোনেন্ট আছে। তো আমি রিকোয়েস্ট বলবো যে কারো যদি কোনো কিছু কেনার থাকে তাহলে এই দোকানে আসতে। ওনার সার্ভিস অনেক ভালো, আর ওনার ব্যবহার আমি মারাত্মক লেভেল। আব্বু আসছে। কই এই যে আব্বু কই আসছে? আমার আব্বু আসছে। একদম মেন